ফিরে এলাম আজকে বাংলাদেশের অধ্যাপক আসিফ নজরুল। আপনার কাছে যেটি যেটি জনাব ইকবাল সুমন চৌধুরী বলছেন সেই ব্যাপারে আপনার মতামত জানতে চাইছিলাম। অন্যদিকে আমরা এটিও জানতে চাইছিলাম যে নির্বাচন কমিশনকে অক্ষম নতজানু আজ্ঞাবহ বলার পরও নির্বাচন অংশ নেয় কিন্তু ডাবল স্ট্যান্ডার্ড না কি? আমি প্রথম প্রসঙ্গটার কথা বলি, এটা খুব প্রিয় প্রসঙ্গ এবং ইকবাল ভাইও কথা শুরু করেছিল এটা বলে স্বাধীনতার পক্ষ শক্তি, স্বাধীনতার বিপক্ষ শক্তি। আমার কাছে এর চেয়ে বিভ্রান্তিকর এবং অসত্য বিভাজন পৃথিবীর পলিটিক্সে খুব কমই হয়েছে বলে ধারণা। কারণ আমি প্রথম স্ট্রংলি আমাদের বুঝতে হবে আমাদের স্বাধীনতার পক্ষের চেতনাটা কি। এটা রণভাই কারেক্টলি বলেছে, এটা হচ্ছে গণতন্ত্র। এবং গণতন্ত্র বলতে আমাদের সংবিধানে এমফ্যাটিক্যালি বুঝিয়েছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, ট্রুলি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট। জনগণ যাকে চায় সে ক্ষমতায়। এটা হচ্ছে আমাদের স্বাধীনতা যুদ্ধে শুরু করেছিলাম যে আমরা, তার মূল কারণ ছিল এটা। আমাদেরকে বঙ্গবন্ধু ইলেকশনে জিতেছিল, বঙ্গবন্ধুকে ক্ষমতা দেওয়া হয় নাই। সেকেন্ড হচ্ছে সমাজতন্ত্রের কথা আপনি বলেছেন, তো সমাজতন্ত্র আমাদের ফান্ডামেন্টাল প্রিন্সিপাল স্টেট পলিসির মাধ্যমে বিভিন্ন ভাবে ব্যাখ্যা করা হয়েছে। এটা রাজনৈতিক অর্থে সমাজতন্ত্র না, এটা অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে এবং সম্পদের সুষম বন্টন, জাতীয়করণ করা হবে, দুর্নীতি করা হবে না, সম্পদ কিছু লোকের হাতে কুক্ষিগত হবে না। আজকে আপনি বাংলাদেশের দিকে তাকান, এখানে সম্পদের সুষম বন্টন আছে? এখানে কি ট্রু ডেমোক্রেসি আছে? আপনি যদি ধর্মনিরপেক্ষতার কথা বলেন, ট্রু ধর্মনিরপেক্ষতা আছে, তাহলে ইসলাম রাষ্ট্র ধর্ম কেন? ঠিক না? এখন ইকবাল ভাই বলতে পারে এগুলি বিএনপি পিরিয়ডে লিখেছে, ফাইন, তা আপনাদের তো 2/3 মেজরিটি ছিল, আপনার রাষ্ট্রধর্ম ইসলাম রাখছেন কেন? ঠিক না? এটা তো কোনো কোনো ইয়ে হতে পারে না, কোনো উত্তর তো নাই এটা। তা আমার কাছে মনে হয় কি, যারা মুক্তিযুদ্ধের চেতনার খুব ন্যারো ব্যাখ্যা দেয়, যুদ্ধ অপরাধীদের বিচার আপনি কতটুকু সমর্থন করছেন এটার ভিত্তিতে আপনারা এটা না বলে বলেন যুদ্ধ অপরাধীদের বিচারের পক্ষ বিপক্ষ শক্তিতে দেশ বিভক্ত, তাহলে আমি রাজি আছি। কিন্তু আপনি যদি বলেন মুক্তিযুদ্ধের চেতনার পক্ষ বিপক্ষ, আমি রণভাইয়ের সাথে 100% একমত। মুক্তিযুদ্ধের চেতনা থেকে বাংলাদেশের পলিটিক্যাল দলগুলো সবাই সরে আসছে। এখানে পক্ষ যদি হয় তাহলে আপনি আপনার সরকার যদি দুর্নীতি না করে, দলীয়করণ না করে, নেপোটিজম না করে, ট্রু ইলেকশন দেয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেয়, মত প্রকাশের স্বাধীনতা দেয়, তখন আপনি মুক্তি। আমি একটি প্রশ্ন করতে পারি, আপনি বলছিলেন যে স্বাধীনতার চেতনা নিয়ে যে বিভাজনটি রাজনীতিতে ইয়ে করা হচ্ছে সেটি সবচেয়ে অসত্য বিভাজন। আপনি কি আমাদের রাজনীতিতে আরেকটি বিষয় নিয়ে যে বিভাজন করা হয়েছে সেটা হচ্ছে ধর্ম নিয়ে? অবশ্যই সেটিকে অসত্য বলতে নির্বাচনের আগে আবার আপনাকে বলি অবশ্যই অসত্য বলবো। আমি তো থ্যাংক ইউ, আপনি প্রসঙ্গটা তুলেছেন। বাংলাদেশে দুইটা কৃত্রিম বিভাজন আছে, একটা সুযোগ নেয় আওয়ামী লীগ, একটা সুযোগ নেয় বিএনপি। বিএনপি সুযোগ নেয় ধর্মের। আপনি বিএনপি নেত্রী বলেন আর বিএনপির পার্টি অ্যান্ড র্যাঙ্ক বলেন, ওনারা ধর্মের পক্ষে, আওয়ামী লীগের লোক ধর্মের পক্ষে না। চরম আওয়ামী লীগের বিএনপির পক্ষ থেকে একটা চরম বিভ্রান্তিকর প্রচারণা চালানো হয় তারা ক্ষমতায় থাকলে। আমি মনে করি বাংলাদেশের সচেতন প্রতিটা মানুষের উচিত আওয়ামী লীগ এবং বিএনপির এই পলিটিক্সটাকে উন্মোচন করা, যে বিএনপি ধর্মের নামে যে পলিটিক্স করে এবং দেখানোর চেষ্টা করে আওয়ামী লীগ হচ্ছে ধর্মবিরোধী, এটা হচ্ছে ক্রিমিনাল অফেন্সের মতো, পলিটিক্যাল ক্রিমিনাল। আওয়ামী লীগ হচ্ছে দেখানোর চেষ্টা করে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে, এখন রণভাইরাও মুক্তিযুদ্ধের বিপক্ষের, ওনাদের সাথে নাই দেখে। এটাও একটা চরম বিকৃত এবং অসত্য বিভ্রান্তিকর প্রচারণা। এই দুই প্রচারণা থেকে বাংলাদেশ যেদিন বেরো আসবে, যেদিন বাংলাদেশের পলিটিক্যাল ডিসকোর্সের ইয়ে হবে পারফরমেন্স ভিত্তিক, আপনি কি উন্নয়ন করছেন, আপনার ভাগ্য কতটুকু উন্নয়ন হয়েছে, বাংলাদেশের ভাগ্য কতটুকু উন্নয়ন হয়েছে, আপনি চিন্তা করেন। এটা একটা শহর, যেই শহরে আপনার 10 মিনিটের পথ যেতে লাগে 1 ঘন্টা, 10 মিনিটের পথ যেতে, রাজধানী শহর, সারা পৃথিবীতে সবচেয়ে অবাসযোগ্য শহরগুলোর একটা। আমাদের এই শহরের চারপাশে যে নদীগুলো সেগুলোকে আমরা ড্রেন বানিয়ে রেখেছি। তারপর আমরা বলি ওনারা অসাধারণ নেত্রী, অসাধারণ প্রধানমন্ত্রী, ওনারা মুক্তিযুদ্ধের চেতনা বেশি, মানুষের মুক্তিতে বিশ্বাসী। এই শোনেন, এই বাস্তব ইস্যুগুলাকে ওনারা আনতে দেন না দেখেই ধর্ম এবং চেতনার নামে এসব কথা বলেন, আমি অনেস্টলি বিশ্বাস করি। আসিফ ভাই, আমাদের একজন দর্শক প্রশ্ন করছেন, জামায়াতে ইসলামের সাথে জোটবদ্ধ হওয়ার পর জামায়াতে ইসলামের লোকজনকে দলের শীর্ষ পর্যায়ে সরকারের শীর্ষ পর্যায়ে বসানোর পর মানে এটি বলার কোনো সুযোগ থাকে কিনা স্বাধীনতার পক্ষ বিপক্ষের আসলে একটি শক্তি আসলে এক্সিস্ট করে? আপনি যদি বলেন জামাতকে প্রশ্রয় দেওয়া স্বাধীনতার চেতনার একটা বিরাট কম্পোনেন্ট, কিন্তু একমাত্র কম্পোনেন্ট না, এবং স্বাধীনতার চেতনার অন্য কম্পোনেন্ট গুলির ব্যাপারে কম্পোনেন্ট আছে 10-12টা। একটা কম্পোনেন্টে আওয়ামী লীগ বিএনপির চেয়ে এগানো স্বাধীনতার সপক্ষে শক্তির ক্রাইটেরিয়া আছে, কারণ আওয়ামী লীগ কখনো জামাতের সাথে এইভাবে মিশে যায় না। রাইট, ঠিক আছে। কারণ আপনি অন্য কম্পোনেন্ট গুলো ইগনোর করবেন কেন? অন্য কম্পোনেন্ট গুলো ইগনোর করার কোনো সুযোগই নাই। মুক্তিযুদ্ধ চলাকালে কি জামাতের সাথে কতটুকু সম্পর্ক রাখা যাবে না? মুক্তিযুদ্ধ রিক্রুটমেন্ট হয়েছে, এটা হচ্ছে আমাদের ডেমোক্রেসির জন্য, সম্পদের সুষম বন্টনের জন্য। আর আপনি যেটা বললেন নির্বাচন কমিশনকে নতজানু বলে নির্বাচনে অংশ নেওয়া, এটা অতীতে বাংলাদেশে হয়েছে। আপনার যখন আপনার এরশাদের অধীনে নির্বাচনে অংশ নেওয়া হয়েছে তখনও আপনার নির্বাচন কমিশন সম্পর্কে প্রচুর কমপ্লেন ছিল। এখন অবস্থা দাঁড়িয়েছে, আমি যেটুকু বুঝি পলিটিক্যাল অবজারভার হিসাবে, বিএনপি নির্বাচনে অংশ নিচ্ছে দল রক্ষা করার প্রয়োজনে। এমন
কতগুলা ব্লান্ডার তারা করেছে এই গত ইলেকশন কেন্দ্রিক ইস্যুতে, এখানে তারা নির্বাচন কমিশনের উপর তাদের আস্থা রাখার কোনো কারণ নাই। আমি মনে করি না নির্বাচন কমিশনের উপর আস্থা রাখার কারণ আছে। তারপরও তারা দল রক্ষার জন্য হলেও হয়তো ইলেকশনে অংশ নিচ্ছে, আর আমার দূর থেকে দেখে ধারণা। আমি একটু অবশ্যই জনাব ইকবাল চৌধুরী বলবেন আপনি, আমরা কি একটু রণবাইকে শুনে নিব? রণবাইকে একটা অন্য প্রসঙ্গে, বর্তমান সরকারের সময় বর্তমান নির্বাচন কমিশন অধীনে ঢাকা সিটি কর্পোরেশনের নির্দলীয় নির্বাচনে প্রার্থী সমর্থন দিয়েছিল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। এই দলীয় মনোনয়ন প্রতীকের পৌরসভা নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি? না, প্রথম কথা হচ্ছে দলীয় মানে মার্কায় নির্বাচনটা কথা কিন্তু আমরা আগেও বলেছি। রাইট, আপনারা বলছেন। আমরা বলেছি। জি, আপনারা বলেছেন। তবে কথা হচ্ছে কি, এইখানে যে আমরা যেটা আশঙ্কা করছি সেটা হচ্ছে যে মানে দলীয় নির্বাচন হওয়া মার্কাতে হওয়াতে যে কারচুপির ব্যাপক রকম সম্ভাবনা আছে, আশঙ্কা আছে, যেটা আমরা পৌরসভা নির্বাচনে দেখলাম। পৌর না, কি বলে, উপজেলা। না ভাই, কর্পোরেট উপজেলা, এটা আগের দিন ভোট হয়ে গেছে। আমার যে কথা, আমি ধানমন্ডিতে ভোট দিতে গেছি, আমি গেলাম, একটা দোতলা উঠলাম, তারপরে একটা লোক নাই, 10টা 10:30 দিকে হবে, একটা লোক নাই। ইলেকশনের কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে একটা তারপরে নেমে আসলাম, আধা ঘন্টার মতো একটা প্রথম যে রুমে ঢুকলাম, যেখানে আমার দেওয়ার কথা, সেখানে বললো দেখি সিল মারছে। আমাকে দেখে বলে কি যে পাশের রুমে যান। তো সেখানে গেলাম, ওদের লুকিয়ে চুকিয়ে পড়লো কেউ কেউ। আমি ভোট টোট দিয়ে চলে আসলাম, একটা লোকের দেখা পাইনি। দ্যাট ইজ দ্য ইলেকশন। এবং সেটা যে আমরাও কিন্তু এই নির্বাচন কমিশন সম্পর্কে বলেছি, আজ্ঞাবহ ইত্যাদি ইত্যাদি বলেছি, কারণও আছে। এর সত্ত্বে নিজে খেলাটা খেললো, এই সমস্ত কারণ। তার সত্ত্বেও আমরা, যেমন ধরেন আমাদের অন্য অভিযোগ আছে, টাকার খেলা যেখানে হয় সেখানে সুষ্ঠু নির্বাচন হয় না, তারপরেও তো আমরা ইলেকশন করি। তা আমরাও ইলেকশন করি। জনাব ইকবাল চৌধুরী, আপনি অনেকগুলি বিষয়ে কথা বলবেন। আমরা একটা কথা একটুখানি বলি, সেটা হচ্ছে যে ধর্মের ব্যাপারে, ধর্মের ব্যাপারে বিএনপি যেটা করছে সেটা ক্রিমিনাল অফেন্স। বললেন, যেমন ধরেন গণজাগরণ মঞ্চ, খালেদা জিয়া সিঙ্গাপুর থেকে ফিরে এসে পক্ষে বললো কি নাস্তিকদের মঞ্চ। তারপর তিনি সাপোর্ট দিলেন কাকে? এই হেফাজতে ইসলাম। এখন নারী বিদ্বেষী একটি নারী বিদ্বেষী সংগঠনকে তিনি কিভাবে সাপোর্ট দিলেন? এইগুলো তো মানে কোন রকম, মানে কি বলবো, এর তো কোনো সহানুভূতি থাকার কোনো জায়গা নাই। আমার মনে হয় অনেকগুলি বিষয় আসছে সামনে। ইকবাল ভাই, আপনি, আমরা একটা বিরতি নিয়ে ফিরি, তাহলে আপনি একটু বলবেন। আমরা একটা প্রশ্নটিও করে রাখি যে আপনি জানেন যে বাংলাদেশের গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা ফিরিয়ে দিতে সম্প্রতি আপনাদের প্রতি আহ্বান জানিয়েছে ইউরোপীয় পার্লামেন্ট। এ থেকে আপনারা কি বার্তা নিলেন? আপনি নিশ্চয়ই সেটি জানেন যে ইউরোপীয় পার্লামেন্টের কথা বলেছে যে বাংলাদেশের গণমাধ্যম যাতে পূর্ণ স্বাধীনতা পায়। আমরা একটা বিরতি নিচ্ছি, বিরতি পর ফিরে এসে